আজকে 1.5 কেজি চাউলের ভাত এবং 2 কেজি গরুর গোশত দ্বারা খেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছেন। এখানে আছে, আপনার নামটা কি? মোহাম্মদ আবুল কালাম। ভাই, আপনার নামটা কি? আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আপনি নজরুল ইসলাম। আপনার নামটা কি? মোহাম্মদ বাবুল মিয়া। মোহাম্মদ বাবুল মিয়া। এই যে আপনারা যে এখানে, তাহলে আপনারা এনে 2 কেজি গরুর গোশত আর 1.5 কেজি চাউলের ভাত খাওয়ার জন্য কি প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করতেছেন নাকি? ঠিক আছে, চেয়ারম্যান মহোদয় আসার পরে আপনারা শুরু করে দিবেন। যে জিনিসটা মানে এখানে 1.5 কেজি চাউলের ভাত এবং 2 কেজি গরুর মাংস, এরা 3 জনে খাওয়া শুরু করলেন। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। হ্যাঁ, কে জিতে। এই প্রতিযোগিতায় 3 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। 1.5 কেজি চাউলের ভাত, 2 কেজি গরুর গোশত। এখানে দায়িত্বে আছেন 2 নং ওয়ার্ডের ইপি সদস্য জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুক্তা। উনি দেখতেছেন যে খাওয়ার ব্যাপারে কেউ কোনো অসুবিধা ফিল অথবা কোনো কিছু প্রয়োজন আছে কিনা। ভাই, আপনাদের কি কিছু প্রয়োজন আছে? কি মরিচ, কাঁচামরিচ দরকার, তাই না? ঠিক আছে, জনাব মুস্তাফিজুর রহমান ভাই, আপনি ওনাদের জন্য কাঁচামরিচের ব্যবস্থা করেন। জি,
চলছে তো এখন খাদকদের মাঝে পেঁয়াজ বিতরণ করলেন 2 নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুক্তা।